আমরা যাচ্ছি ভাই কোথায়? আমরা যাচ্ছি আজকে রেভলিউশন ভাই। ইভেন্ট মানে অবস্থা বুঝতেই পারছো, কত লোকজন চলেছে। হ্যালো গাইস, হ্যালো অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আনাদার ভিডিও। আর ভাই আজকে ভিডিওটা শুরু করছি রাস্তা থেকে। আর আজকের ভিডিও হতে চলেছে ধামাকাদার ভাই। তার কারণ হচ্ছে আজকে এই দেখো, দেখতে দেখতে বলতে বলতে আমার পাশেই জুডিও, আর এটা হচ্ছে একদম দক্ষিণেশ্বরের পাশে, আই মিন টু সে আলমবাজারের মুখ বলা যেতে পারে। তো আমি এখন আলমবাজারের প্রায় সামনে আছি, সামনে দক্ষিণেশ্বরের মুখ, বুঝতেই পারছো। গাড়ি চালাচ্ছি আর আজকে হবে তাবাইওয়ালা ভিডিও ভাই। কেন বলো তো? কারণ আজকে যেখানে আমরা যাচ্ছি, আজকে তোমাদের সঙ্গে যা কিছু শেয়ার করছি তাতে তোমরা দেখতে পাবে প্রচুর লট অফ সুপার বাইকস অ্যান্ড কার অ্যান্ড মেনি মোরস। আজকে যাচ্ছে তোমার ভাই একটা ইভেন্টে, আর এই ইভেন্টের নাম হচ্ছে রেভলিউশন। আর এটা বেঙ্গল বাইকিং কমিউনিটির একটা বেশ বড়সড় প্রোগ্রাম, যেখানে আজকে ক্যাকটাসও আসছে। আর ভাই পুরো ভিডিওর সাথে থাকো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, মজা তো আসতেই হবে। চলে এসেছি দক্ষিণেশ্বরের সামনে, আর এখানে সবার মোটামুটি আসার কথা ছিল অনেকক্ষণ আগেই, এখনও কেউ এসে পৌঁছায়নি। রিসেন্টলি আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছে, রিসেন্টলি না অনেকক্ষণ ধরে সেটা দাঁড়িয়ে রয়েছে মিস্টার আশ্বিন। সো আশ্বিন এখানে দাঁড়িয়ে আছে। কতক্ষণ হলো ভাই? 11:30 এসে গেছে, আমরাই লেট। ঘুমাসনি? হ্যাঁ, আর ইভেন্টের আনন্দে আজকে এনজয়। ও আচ্ছা, এক্সাইটেড, দেখতেই পাচ্ছ। আর ভাই যেহেতু বলেছি আজকে সুপার বাইক, এখন থেকে সুপার বাইকের আওয়াজ পাওয়া যাচ্ছে ভাই। পিছনেই আমার সুপার বাইক আছে, দেখতেই পাচ্ছ, হায়াবুসা বুসা। সো ভাই আমরা এখন উঠছি দক্ষিণেশ্বর ব্রিজের ওপর। ও ভাই টু মাচ আয় বালি ব্রিজের উপরে উঠছি এখন। আর বালি ব্রিজের উপরে উঠে ওখানেও বেশ কিছু লোকজন ওয়েট করছে। আজ যাবো আমরা অনেকে একসঙ্গে একটা প্রোগ্রামে। সো চলো ভাই, বালি ব্রিজে উঠে গেছি। ওফ, গঙ্গা এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা। ও হো, গঙ্গার মজাই আলাদা আমাদের। ও বাবা, এদিকে আবার দক্ষিণেশ্বরের ভিড়, লাইন ভাই। ঝিকি নাকি চম্পা হয়ে রয়েছে ভাই চারিদিকে, দেখেছো কত গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে সব আসবে সুপার বাইকসরা, বুম বুম। দক্ষিণেশ্বরটা দেখো ভাই, গঙ্গাটা ও কি লাগছে ভাই। এটা নিবেদিতা সেতু, আর এই যে ব্রিজ সামনে দিয়ে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। আর গাড়ির লাইন দেখতে পাচ্ছ, গাড়ি দাঁড়িয়ে গেছে মোটামুটি কম বেশি। দক্ষিণেশ্বরের সামনে চলে এসছে, দেখো পিছনে গাড়ির লাইন আপ। ও পাগল করা লাইন আপ, বহুত বড় লাইন হয়েছে ভাই। চলো এই এখন আমরা দক্ষিণেশ্বর দিয়ে বেরোচ্ছি। এখন আমরা যাব ধুলাগড়, ঠিক ধুলাগড় টোল প্লাজার পাশেই আজকে বিশাল একটা ইভেন্ট হতে চলেছে, রেভলিউশন পাওয়ার্ড বাই টর্নেডো রাইডার। দেখা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও ভাই। এখন আমরা চলে এসেছি বালি স্টেশনের ওপর, আর আমার বাঁ পাশে এক্সপ্রেসওয়ে 2 ভাই। অ্যাজ ইউজুয়াল যেমন প্রত্যেক সময় জ্যাম দেখা যায় বালিতে, তেমনই জ্যাম চলছে। রাস্তার মজা নাও, কেমন লাগছে অবশ্যই জানাও। আমরা যাচ্ছি আজকে রেভলিউশন ভাই, বিশাল আনন্দ হবে। চলো সঙ্গে থাকো, দেখাচ্ছি, ফুল মজা নেবে। চলো দেখতে চলেই আসলাম ধুলাগড়, আর এখানে সব বড় বড় ইউটিউবার ভাই। চা খাও, চলো চলো। এখানে দেখতেই পাচ্ছ সুপার বাইক, সামনে S1000RR, সামনে নিনজা ZX10R, ওদিকে আরো কিছু গাড়ি আছে। এখন গাড়ির ছয়লা, আর বেশ কিছু গাড়ি মনোহর আলি ফেলি সবাই চলে এসছে এখানে। যা অবস্থা এখন বুঝতেই পারছো, দেখো গাড়ি দেখো ভাই। ইভেন এখানে আমাদের এমবি অর্ণবদা, তার গাড়িও চলে এসছে। অর্ণবদার সঙ্গে কথা বলে আসি। চলো চলো চলো, কত লোকজন চলে এসে। সত্য আমরা এখান থেকে বেরোই আর প্রোগ্রামে যাই। ছেলে পেলে আগে পিছে দৌড়াচ্ছে, সব একদম পাগলের মতো ছুটছে। লাইন ভেঙে গেছে ভাই, কিন্তু প্রচুর বড় সড়ো একটা ব্যাপার হয়ে গেছে। চলো ঢুকি রেভলিউশনের গেটের সামনে, আগাই আর দেখাচ্ছি তোমাদের। দারুণ জিনিস দেখো ভাই, দেখো
একদম ভাই, বাইক তো না ঝাকাস বানিয়ে, দারুণ লাগছে। ছোটখাটো ঘর হয়ে গেছে। বৃষ্টিটা এটা কাজ করে 110, অসুবিধা হয় না একদম। দেখতেই পাচ্ছ কত লোকজন একদম সামনে ঝাকাস করে এসছি একদম পয়েন্টে, আর এটাই ঠিক সেই জায়গা। দেন আমরা ঢুকছি এখান থেকে। আসো আসো, ভেতরে আসছো, আসো আসো আসো। না না, ওটা প্রায় 200 গ্রাম। হ্যাঁ, ভালোই তেল ধরে, খারাপ ধরে না ভাই। রেভলিউশনের প্রোগ্রাম রিয়েলি টু মাচ। They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me, but they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do, and when you're making money, make sure you don't spend it too soon. Fuck that, I'll do what I wanna do. I got a different path from everyone and that includes you. Who are you to tell me how to live life? In these times it feels like nobody's right, yeah. So I'ma figure out what else we succeed, and then invest all of my time into that and proceed. I need whatever the hell can make me happy, and I don't think you have a clue what could that be. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. They tell me that I'm never gonna make it. They want me to do something that can make sense. They hate when I keep dreaming I'll be famous, but I don't give a fuck, I'ma keep chasing. I think this life could be special if I get rid of the devils. They think that I am a rebel, I think they want me to settle. There's nobody on my level, they think that work is too stressful. I think ভাই এখন প্রোগ্রাম কি? প্রোগ্রাম আমরা আছি রেভলিউশনে, আর রেভলিউশন চলছে ভয়ঙ্করভাবে। এখানে দেখো, এটা হচ্ছে ফুড কালেক্টের লাইন, বুঝতেই পারছো। এই ব্যাপার ভাই, সেই তো ভাই খাবার দাবার দিয়ে দিয়েছে দেখছো, রাইস। সবাই এখানে বসে গেছি খেতে। হচ্ছে রাম ব্রো ব্লগার, আর পিছনে মিস্টার সুমন ভাই। খাবার এনেছিস ভাই? খাবার এনেছিস ভাই? এই তো টিফিনে করে দিল আমাকে। টিফিনে করে দিল ভাই। তোরটা তোর হাতে? হ্যাঁ। And thank you to all the crew members of Revolution for making this event a blockbuster hit, and a very big thank you to the audiences who have come here right here for celebrating this event. So enjoy, and the event has just started, guys. अभी पार्टी सिर्फ शुरू हुई है, अभी आगे आगे देखो होता है क्या. Soon we will be starting with the launch of Honda Translam 750. So it's a request to everyone out here, please come in front of the stage and gather around to celebrate the launch of Honda Translam 750. Come on to the stage. Would request all the members of the audience. ভাই ভয়ঙ্কর অবস্থা চলছে, আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়ই।
অফিসিয়াল about their launching. যোগাযোগ করছে, দেখা যাক কি হয়। কেমন আছো সবাই? খবর কি দাদা, ভালো তো? থ্যাংক ইউ সো মাচ কোঅর্ডিনেটর আইডল। তো গাইস এইটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। Now I would like to call Supposed to be. Oh, the smoke igniting fire in the ground. Awesome, that's awesome. I need some videos for this. হাতে পেপারটা ধরে দিচ্ছি। The cutest moment of the day. Come on, post it up. Next up, side skate. Let's go. It's time for side skate. Third song for the evening. Make some noise. Thank you. Everybody stay back. Stay back from the area. Rolling Star B. It's time for the Rolling Star B, guys. Let's go. An amazing show. Coming up. Now we have the one and only. One and only. Stars that's happening over here. তো ভাই আজকের ভিডিও এখানেই ক্লোজ করছি। দেখা হচ্ছে আবার আগে অন্য কোনো দিন অন্য কোনো দিন। যতক্ষণ পরে ভিডিও আসছে ততক্ষণ পাশে থাকা দুটো ভিডিওর যে কোনো একটা দেখো আর এনজয় করো। টাটা।